স্যার আরেকটা প্রশ্ন যেটা করা হয়েছে যে টাইপিং টেস্টে কেউ যদি একবারে ক্লিয়ার করতে না পারে তাহলে সে দ্বিতীয়বার সুযোগ পাবে নাকি। তো এ প্রসঙ্গে আমি বলতে চাই যে স্যার দ্বিতীয়বার সুযোগ পাওয়া যায় না। টাইপিং টেস্টে একটাই সুযোগ পাওয়া যায়, একবারেই তাকে সেটা ক্লিয়ার করতে হয়। এবং কম্পিটিটিভ এক্সামে যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামেই একবারই সুযোগ পাওয়া যায়, সেটা যে ধরনেরই টেস্ট হোক। রিটেন টেস্টেও একবার সুযোগ পাওয়া যায়, পার্সোনালিটি টেস্টেও একবার সুযোগ পাওয়া যায়, এবং সেরকমভাবেই টাইপিং টেস্টেও একবারই সুযোগ পাওয়া যায়, একবারেই সেটাকে ক্লিয়ার করতে হয়। আর আরেকটা স্যার, এই টাইপিং টেস্টটা কিন্তু পুরোটাই কোয়ালিফাইং ইন নেচার। তার মানে কেউ যদি 10 মিনিটে 200 বা তার বেশি ওয়ার্ড টাইপ করতে পারে তাহলে সে কোয়ালিফাই করবে। কিন্তু চাকরি পাওয়া বা ফাইনাল মেরিট লিস্টে তার নাম থাকা বা না থাকাটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে প্রিলিমস আর মেন্সের কম্বাইন্ড স্কোরটার ওপর। হ্যাঁ, প্রিলিমস আর মেন্সের কম্বাইন্ড স্কোর যদি ভালো থাকে এবং সে যদি এই টাইপিং টেস্টে যদি কোয়ালিফাই করে তাহলেই তার নামটা থাকবে সেই ফাইনাল মেরিট লিস্টে, না হলে থাকবে না। এবং এক্ষেত্রে স্যার আরেকবার বলছি যে সুযোগ একবারই পাওয়া যায়, কোনো দ্বিতীয় বা তৃতীয়বার সুযোগ দেওয়া হয় না।